सबस्क्राइब कर इनफरमेशन इज वेल्थ चैनल के पशे थका घंटा आइकने प्रेस करूँ परवर्ती वीडियो नोटिफिकेशन सवार आगे पावर जो। वेलकम फ्रेंड्स, इनफरमेशन इज वेल्थ चैने अपन के स्वागत। आज हमें अपन संगे एक गुरुत्वपूर्ण विषय नहीं वीडियो देखा। आज हमें अपन संगे शेयर करब जो आपनारा कीभावे अनलाइने भोटार कार्ड अप्लाई करबें। अपनारा हयतो भाबछेन सामने मासे भोट शुरू अर्थात विधानसभा भोट शुरू, एखन अप्लाई करले कि आर ऐ विधानसभा भोट दिते पारबेन? हाँ अवश्य आपनि दिते पारबेन। आपनि गतकाल गतकाल 7/3/2021 अर्थात गतकाल जो रविवार तारिखे आमादेर जो लोकल काउन्सिलर संगे आमि कथा बोलेछि एबं उनि बोलेछेन 10 तारिखेर मध्ये केउ जदि अनलाइने अप्लाई करे अफिसे गिये समस्त डकुमेंट्स जमा करे आसेन ताहले किन्तु उनि विधानसभार आगे किन्तु एपिक कार्ड पेये जाबेन। तो आर देरी ना करे ये वीडियो भालो करे देखुन एवं निजेरा अवश्य अनलाइने अप्लाई कर दिन। तो इम्पोर्टेंट ये वीडियो बेशी करे शेयर करुन एवं वीडियो स्किप ना करे शेष पर्यंत देखुन। और वीडियो जो भालो लगे अवश्य वीडियो के लाइक करबेन एवं ये धरनेर आपडेट वीडियो सबार आगे पावार जन्य चैनल के सबसक्राइब करे पाशे बेल आइकन प्रेस करे रखबेन। तो चलुन देखे नी। देखुन आमरा अन स्क्रिने किन्तु जे नैशनल भोटार जो सार्विस पोर्टाल आछे NVSP नैशनल भोटार सार्विस पोर्टाले जो अफिसियल वेबसाइट সেখানে কিন্তু আমরা ভিজিট করছি। অর্থাৎ দেখুন ইউআরএলটা দেখাচ্ছি আমি যে nvsp.in, আপনারা ডাইরেক্ট কিন্তু এই পেজে চলে আসতে পারবেন এই ইউআরএল প্রেস করে। আমি কিন্তু এর লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আপনারা জাস্ট অ্যাপ্লাই করার জন্য নিচেতে দেখুন একটা অপশন রয়েছে লগইন বা রেজিস্টার। এখানে কিন্তু বিভিন্ন ট্যাব দেওয়া আছে কিন্তু ট্যাবগুলোর জন্য কিন্তু আপনাকে প্রথমে কিন্তু লগইন বা রেজিস্টারে ক্লিক করতে হবে। তো প্রথমে আমরা কি করব, দেখুন কি কি অপশন এখানে দেওয়া আছে। ঠিক আছে, সমস্ত অপশনগুলো আপনারা ভালো করে দেখবেন। तो प्रथम कि करो, प्रथम क्योंकि आगे लग इन बा रेजिस्टारे क्लिक करो। तो अपशन क्लिक करारे ही क्योंकि नतून क्योंकि पेज खुले गलो जानने क्योंकि देखो देवा रही है यूजार नेम अर्थात एंटार मोबाइल नम्बर इमेल एड्रेस पासवर्ड ए कैपचा दिए अपनी लग इन क्लिक करबें। क्योंकि जेहतु आपनी प्रथम बार लग इन करीचे देखो एक अपशन रही है डोन्ट हाव एनी अकाउंट रेजिस्टर एज न्यू यूजार। तो जस्ट ये अपशन आपके क्लिक करते हैं। ये अपशने क्लिक कर लेकिन नतून क्योंकि पेज खुले जाए। जेहतु आपनी नतून अप्लाई कर रेजिस्टार कर पेजटा एलो एखे अपना मोबाइल नम्बर देवें एखे अपनी कैपचा देवें एखे सेंड ओटीपी क्लिक करार एक ओटीपी आसें ओटीपी देवर पर ही क्योंकि आपके नीचे फिल आप करार रेजिस्टारे क्लिक करते हैं। तो हमें देखिए दीची नम्बर दिए देखो हमें क्योंकि नम्बर दिए दीची कैपचा दी दिए सेंड ओटीपी क्लिक कर लो। सेंड ओटीपी क्लिक करार एखे क्योंकि हमारे ओटीपी क्योंकि मोबाइले चले आसें। ठीक है, तो এখানে কিন্তু আমার যেহেতু এই মোবাইল নাম্বারটা অলরেডি আমার রেজিস্টার করা আছে সেজন্য আমার যেহেতু আমি আরেকটা জিনিসও দেখিয়ে দেব এর মাধ্যমে। আপনারা যদি নতুন ভাবে হন তাহলে এখানে কিন্তু আপনারা করলেন সেন্ড ওটিপি, এখানে একটা অপশন আসবে ওটিপি এন্টার ওটিপি বলে, ওটিপি দেওয়ার পর আপনি ভেরিফাই করবেন। তারপরে এখানে আপনার এপিক নাম্বার দেবেন, ঠিক আছে, ভোটার কার্ড নাম্বার, তারপরে আপনি আপনার পাসওয়ার্ড দিলেন এবং রেজিস্টারে ক্লিক করলেন। যেহেতু আমার নাম্বারটা এই নাম্বারটা আমার যেহেতু রেজিস্টার করা আছে আমি কিভাবে এর পাসওয়ার্ড চেঞ্জ করব সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে কিন্তু নাম্বারটা দিয়ে দিলাম এবং জাস্ট এখানে কিন্তু আমি ফরগট পাসওয়ার্ড অপশনে ক্লিক করলাম। ফরগট পাসওয়ার্ড অপশনে কিন্তু চলে এলো এবং নতুন একটা পেজ খুলে গেল। তো আমি জাস্ট এখানে নাম্বারটা প্রেস করব। নাম্বারটা প্রেস করার পর এখানে জাস্ট ওটিপিটা ক্লিক করব দিয়ে এখানে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করব। দেখুন এখানে কিন্তু চলে এলো ওটিপি সেন্ড টু ইয়োর রেজিস্টার মোবাইল নাম্বার। এটা কিন্তু ওটিপি চলে এসেছে এবং ওটিপিটা কিন্তু আমাকে দিতে হবে। तो हमें जस्ट ओटीपी दिए दीजिए और वेरिफाई ऑप्शन क्लिक कर देखो एखे दिए दीजिए सक्सेस मोबाइल नंबर वेरिफाइड। एरपर कि करब जस्ट पासवर्ड देव नतून और रिसेट पासवर्डे क्लिक करें क्योंकि पासवर्ड प्रेस कर दीजिए और रिसेट पासवर्डे क्लिक कर लम। देखो रिसेट पासवर्ड करार देखो दिए दिल योर पासवर्ड हैज सेट सक्सेसफुली अर्थात हमारे पासवर्ड सेट हो गई जस्ट वही पासवर्ड देव और लग इने क्लिक करब। देखिए दीची हमें नम्बर दिए दीची पासवर्ड दिए दीची एरपर क्योंकि लग इने क्लिक कर लग इने क्लिक करारे क्योंकि देखो पेजट खुले गलो देखो ये हमारे चले माइ प्रोफाइल अर्थात हमारे लग इन हो गए। एरपर हमारे जो काज है हमें जेहतु आज के देखो कीभावे अनलाइन आपनारा आवेदन करबें। फर्स्ट जो अपशन रही है देखो फ्रेश इनक्लूशन एनरोलमेंट अर्थात अपशन आपके क्लिक करते हैं जो नतून भाव अप्लाई करार्जन। तो हमें जस्ट अपशने क्लिक कर लपशने क्लिक करार देखो अपशन चले आई रिसाइड इन इंडिया आई रिसाइड आउटसाइड इंडिया। अपनी भारतीय जेहतु तो हमें आई रिसाइड इन इंडिया এবং কোন স্টেটের বাসিন্দা সেটা আমি এখানে লিখে দেবো ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা এবং নেক্সট অপশনে আমি ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু দেখুন চলে এসেছে কনস্টিটিউশনসি দিতে হবে, আমি এখানে কনস্টিটিউশনসি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কনস্টিটিউশনসি দিয়ে দিলাম বোলপুর, এখানে জাস্ট ডিস্ট্রিক্ট দেবো, ডিস্ট্রিক্ট দেবো বীরভূম। ঠিক আছে, এখানে হাউস নাম্বার দেবো, টোটালটা কিন্তু লিখবো এখানে। ঠিক আছে, লেখার পরে এখানে পিনকোড দিয়ে টোটালটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন আমি কিন্তু এখানে বোলপুর কনস্টিটিউয়েন্সি দিয়ে দিয়েছি। দেখুন ছটা সাতটা কিন্তু স্টেপ আছে, ডেট অফ বার্থ, এবারে কিন্তু পার্সোনাল ডিটেলস, তারপর অ্যাডিশনাল ইনফরমেশন, ডিক্লারেশন এবং প্রিভিউ। তো এখানে যা যা দেওয়ার আমি দিয়ে দিলাম, অ্যাড্রেস পুরো এখানে দিয়ে দিয়েছি, এখানে কতদিন আমি ডেট অফ বার্থটা এখানে দিয়েছি, কারণ ওইখান থেকে এই মানে এই বছর থেকে কিন্তু এখানেই আছে স্থায়ী বাসিন্দা হিসাবে। এবারে দেখুন অ্যাড্রেস প্রুফ হিসাবে দিতে হবে কি, এখানে ফাইলটা চুজ করতে হবে, তার আগে কী কী ডকুমেন্টস আপনি দিতে পারবেন দেখে নিন। ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংকের বই, রেশন কার্ড, ইনকাম ট্যাক্স, তারপরে রেন্ট এগ্রিমেন্ট, ওয়াটার বিল, টেলিফোন বিল, সমস্ত যে কোনো একটা দিলেই হবে। আমি যেহেতু এখানে ব্যাংকের পাসবই দেবো, এখানে চয়েস করলাম, চুজ ফাইল করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি, ব্যাংকের পাসবই দেওয়ার পর আমি এখানে চুজ করে দিলাম, ঠিক আছে। দেখুন ব্যাংকের পাসবই এখানে 2 MB পর্যন্ত কিন্তু এখানে JPG ফরম্যাট বা JPEG ফরম্যাটে কিন্তু দিতে হবে, ম্যাক্সিমাম সাইজ হতে হবে 2 MB। এরপরে কিন্তু এখানে ফ্যামিলি বা নেবারের এপিক কার্ড নাম্বার এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে আছে বলে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু এপিক কার্ড নাম্বার দিয়ে দিলাম ফ্যামিলির একজন আছে বলে, এবং এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখুন 3 নম্বর অপশনটা কিন্তু চলে এলো, 2 নম্বর পেজ কিন্তু কমপ্লিট হয়ে গেল পার্সোনাল ডিটেলস। এবারে কিন্তু তার ডেট অফ বার্থ দিতে হবে, ডেট অফ বার্থ দেওয়ার পর কোন ভিলেজ বা টাউন, স্টেট, ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু এজ প্রুফ হিসেবে দিতে হবে ডকুমেন্টসগুলো, আধার কার্ড নাহলে প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স দিতে হবে, এবং এখানে চয়েস চুজ ফাইলে গিয়ে আপনাকে কিন্তু আপলোড করে দিতে হবে। তো আমি এখানে করে দেখাচ্ছি। তো দেখুন আমি কিন্তু ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি, টাউন দিয়ে দিয়েছি, স্টেট দিয়ে দিয়েছি, ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছি। এরপর আমি কিন্তু টাইপ অফ ডকুমেন্টস কী কী দেবো, আমি এখানে যেহেতু আধার কার্ড দেবো সেহেতু আধার লিখলাম, এবং চুজ ফাইলে গেলাম, চুজ ফাইলে গিয়ে কিন্তু আধারটা আমি সিলেক্ট করে এখানে ওপেন করে দিলাম। এবার ওপেন করে দেওয়ার পর দেখুন এখানে তাই আপলোড হয়ে গেছে। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করলাম, নেক্সট অপশনে ক্লিক করার পর দেখুন 3 নম্বরটা কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে। এরপর আমার কিন্তু পার্সোনাল ডিটেলসটা কিন্তু শো করতে হবে, পার্সোনাল ডিটেলস, নাম, বাবার নাম, সমস্ত কিছু এখানে ডিটেলস কিন্তু শো করতে হবে। আমি কিন্তু পুরোটা শো করে আপনাকে দেখাচ্ছি। তো আমি ডিটেলস কিন্তু পার্সোনাল ডিটেলস এখানে দিয়ে দিলাম পুরোপুরি, নাম দিয়ে দিয়েছি, নামে দেখুন বাংলার পুরোটা দেখে নিলাম, যদি আপনার কারেকশন হয় তাহলে কিন্তু কিবোর্ড থেকে কিন্তু আপনারা কারেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। টোটাল বাবার নাম দিয়ে দিয়েছি, বাবার এখানে পুরো নাম দিয়ে দিয়েছি। এবার এখানে চুজ ফাইলে ক্লিক করব, ফটোগ্রাফ এখানে আপনাকে দিতে হবে। তো ফটোগ্রাফ দেওয়ার জন্য আমি জাস্ট ফটোগ্রাফে ক্লিক করলাম, এখানে ওপেন করলাম। এবার দেখুন ফটোগ্রাফ আমার আপলোড হয়ে গেছে, সেটা দেখাচ্ছে। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করলাম, নেক্সট অপশনে ক্লিক করার পর দেখুন অ্যাডিশনাল ইনফরমেশন কী আছে সেটা কিন্তু জানতে চাইছে। তো এখানে কিন্তু দিতে হবে ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। ফোন নাম্বার দেওয়ার পর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন, আদারওয়াইজ আর কোনো অপশনে কিন্তু আপনাকে ক্লিক করার দরকার নেই। জাস্ট আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনি, আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনি যদি চান এখানে মেল আইডি আপনার দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এখানে জাস্ট যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে গিয়ে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। দেখুন নেক্সট অপশনে ক্লিক করলে ডিক্লারেশন এটা যে আই হ্যাভ নট অ্যাপ্লাইড ফর দ্য ইনক্লুশন অফ মাই নেম ইন দ্য ইলেকট্রাল রোল ফর এনি আদার কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আমি অন্য কোনো কনস্টিটিউয়েন্সিতে যে অ্যাপ্লাই করিনি সেটা জাস্ট আমি ডিক্লেয়ার করছি, আর মাই নেম হ্যাজ নট অলরেডি বিন ইনক্লুডেড ইন দ্য ইলেকট্রাল রোল ফর দিস অর এনি আদার অ্যাসেম্বলি অর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ কোনো জায়গায় আমার যে নাম নেই সেটা কিন্তু আমি ডিক্লেয়ার করলাম। এবার যে জায়গা থেকে অ্যাপ্লাই করছেন সেই জায়গার নাম আপনি এখানে দিয়ে দেবেন, নাম দিয়ে দেওয়ার পরে আপনি এখানে নাম দিয়ে দিলেন, নাম এখানে আপনি নামটা দিয়ে দিলেন যে জায়গা থেকে অ্যাপ্লাই করছেন, আপনার ডেট অলরেডি সিলেক্ট থাকবে, তারপরে নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু আপনাকে কিন্তু এখানে প্রিভিউটা এই যে প্রিভিউ ওপরে প্রিভিউটা কিন্তু আপনাকে দেখাবে, প্রিভিউটা আপনি কিন্তু প্রিন্ট আউট এক কপি নিয়ে নেবেন, কারণ ওই কপিটার সঙ্গে আপনাকে কিন্তু জমা দিতে হবে। দেখুন আমার কিন্তু পুরো 6 নম্বর যে ফর্ম, অর্থাৎ নতুন অ্যাপ্লাই করার জন্য যে 6 নম্বর অ্যাপ্লাই করতে হয় সেই 6 নম্বর যে ফর্মটা সেটা কিন্তু টোটাল ফিল আপ কিন্তু দেখাচ্ছে। আমি জাস্ট এখানে আমার পুরো ডেটাটা কিন্তু একবার চেক করে নেবো, এবং জাস্ট আমি এখান থেকে একটা প্রিন্ট আউট নিয়ে নেবো, তারপরে কিন্তু আমি সাবমিট অপশানে ক্লিক করবো, ঠিক আছে। আমি পুরো ডেটাটা একবার চেক করে নিই, আমি পুরোটা চেক করে নিয়েছি। চেক করে নেওয়ার পরে আমি এখানে প্রিন্ট অপশানে ক্লিক করলাম, প্রিন্ট অপশান দিলে কিন্তু আমার এখানে প্রিন্ট অপশান দেখাবে, তো আমি এখানে জাস্ট সেভ করে নেবো, ঠিক আছে। সেভ অ্যাজ PDF করে নিলাম, সেভ অ্যাজ PDF করে নেওয়ার পরে আমি জাস্ট এখানে কিন্তু সেভ করে নিচ্ছি। তো সেভ করলে কিন্তু কোথায় সেভ হবে সেটা কিন্তু দেখাবে, আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি, সেভ দিয়ে দিলাম, সেভ দিয়ে দেওয়ার পর সেভ আমার হয়ে গেল, ঠিক আছে। দুটো পেজের ফাইল হবে, দুটো পেজে আমার কিন্তু সেভ হয়ে গেল। এবার সেভ হয়ে যাওয়ার পরে এটা ঘুরছে, এটা জাস্ট বাফারিং হচ্ছে, একটু একটু সময় নেবে, কারণ এটা যেহেতু এরপরে আমি গিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। তো দেখুন সাবমিট করে দেওয়ার পরে কিন্তু থ্যাংক ইউ ফর সাবমিটিং ফর্ম অন NVSP অথবা পোর্টালে, ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল যে পোর্টাল, অর্থাৎ ইউর রেফারেন্স আইডি, এটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু নোট ডাউন করে রেখে দেবেন, ঠিক আছে। এবং ইউ ক্যান ট্র্যাক ফর্ম অ্যাপ্লিকেশন স্ট্যাটাস হেয়ার, এরপরে যখন আপনি চেক করতে যাবেন তখন কিন্তু এই আইডিটা কিন্তু আপনার লাগবে, তারপরে স্ট্যাটাস চেক করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে স্ট্যাটাস চেক করবেন, জাস্ট এটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি জাস্ট ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করবেন, ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করার পর দেখুন এখানে দেওয়াচ্ছে, দেখুন রেফারেন্স আইডি যখনই আপনি এখানে দিয়ে দেবেন ট্র্যাক স্ট্যাটাস এখানে দেখাবে, দেখুন সাবমিটেড,
সাবমিটেড দেখাবে, এরপর বিএলএ অ্যাপয়েন্টেড দেখাবে, তারপর ভেরিফাইড, অ্যাকসেপ্টেড, রিজেক্ট। এখানে কিন্তু আমি দেখিয়ে দেবো যে কীভাবে এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? অতএব ভিডিওটি যদি কীভাবে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম কীভাবে আপনারা আবেদন করবেন এবং কীভাবে আপনারা হাতে ভোটার কার্ড পাবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটি ইনফর্মেশন মনে হয় অবশ্যই বেশি করে শেয়ার করবেন এবং আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।